হ্যালো বন্ধুরা, আমি নদিয়া মেডিকেল থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি এমন এক ভিডিও নিয়ে এসে হাজির হয়েছি আপনাদের সামনে, যেটা নাকি মানুষের প্রাণহানির লাল সংকেত। আসুন দেখে নিই তারই এক ঝলক। কাশি তিন প্রকার: সরল কাশি, ঘুংড়ি কাশি এবং শুষ্ক কাশি। এর মধ্যে শুষ্ক কাশি প্রাণহানিকর। লাইন রক্ষক যেমন লাইনে বিপদ দেখলে ড্রাইভারকে লাল নিশান দিয়ে জানিয়ে দেয় যে সামনে বিপদ, এটাও ঠিক তদ্রূপ। দেহ প্রকৃতিও জানিয়ে দেয় তোমার সামনে বিপদ আসছে। শুষ্ক কাশি কোনো রোগ নয়, এটা হচ্ছে প্লুরিসি, হাঁপানি, যক্ষা, নিউমোনিয়া ইত্যাদি রোগের পূর্বাভাস। শরীর দুর্বল হলে এবং দোষযুক্ত হলে ফুসফুসও দুর্বল হয়। তখন আর ফুসফুস বায়ুর আকর্ষণ ও বিকর্ষণ ভালোভাবে করতে পারে না। শ্বাস প্রশ্বাস ক্ষীণ হতে থাকে। দেহ দূষিত হলে ফুসফুসে ক্ষত উৎপন্ন হয়। তখনই শুষ্ক কাশি দেখা দেয়। কাশতে কাশতে ক্ষত গভীর হয় এবং রক্ত বের হতে থাকে। অম্বল এবং কোষ্ঠ অপরিষ্কার এই রোগের হেডমাস্টার। কাজেই অম্বল যাতে না হয় তার জন্য ডিম, মাংস, মাছ বর্জন করতে হবে। তৎপরিবর্তে বাদাম, দুধ, কিশমিশ, ফল ইত্যাদি বেশি করে খেতে হবে। কিশমিশ ভিজিয়ে খেলেই ভালো হয়। 20 গ্রাম পুরনো তেঁতুল, 20 গ্রাম আখের গুড় মিশিয়ে দিনে 2-3 বার খেতে হবে। তাতে কফ উঠতে থাকবে। দিনে 5-6 বার প্রাণায়াম করতে হবে। তাতে ফুসফুস হবে শক্তিশালী এবং কফ বের করতে সাহায্য করবে। ধোঁয়া, ধুলি, ধূমপান ইত্যাদি বর্জন করতে হবে। ভোরে নির্মল বায়ু গ্রহণ করতে হবে, এতে ফুসফুস থাকবে সতেজ। ভাত, রুটি, ঘি কম পরিমাণে খেতে হবে। রাত্রে দুধ রুটির সঙ্গে 1 মুঠো ভিজানো কিশমিশ খেতে হবে। মনে রাখবেন, শুষ্ক কাশির মৃত্যুর সতর্কবাণী। প্রাণায়াম এবং হালকা ব্যায়াম অবশ্যই করতে হবে। তাই বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের কোনো রকম উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবে না। এবং তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। থ্যাংক ইউ।